সুধী দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ওয়াইল্ড ব্রু জাঙ্গল নাইট অ্যাডভেঞ্চার এবার সুন্দরবনের যাত্রা শুরু থেকে। আমরা যাত্রা শুরু করছি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে এবং আমাদের যাত্রা শেষ হবে সুন্দরবনে। যে আমাদের অ্যাডভেঞ্চারাস ওয়াইল্ড যাত্রার সাথে হলেন আমাদের 100 জন পার্টিসিপেন্টস, যারা আপনাদের মাঝ থেকে সিলেক্টেড হয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সব পার্টিসিপেন্টসরা এখন ব্যস্ত ব্র্যান্ডেড সব এক্সক্লুসিভ মার্চেন্ডাইজ কালেক্ট করার জন্য। তাদের সাথে কথা বলছি একটু পরে। ইউ গাইস স্টিক অ্যারাউন্ড, আইল সি ইউ ইন আ বিট। And put me to the hill. Take your love, get a hold on me. Pieces of pieces you can't break. Oh, you're the Lord of God. Oh, no one to run, no one to take me. The damage is done. Touch to the heart, you're too big. You give love, that thing, that thing. Get my back, try to play your game. You give love, a bad thing, you give love, bad thing. Set to the heart, you're too big. You give love, bad thing, I set my spot, try to play your game. You give love, bad thing, you give love. Whoa, bad thing, হ্যালো ভিউয়ার্স, ওয়াইল্ড ভিউ প্রেজেন্টস 31st অ্যাডভেঞ্চার এবার সুন্দরবনে। আমরা এখনো যাত্রায় আছি, সুন্দরবনের পথে যাচ্ছি। ইটস দ্য ডে 2, সকাল 9টা বাজে। এখন আমাদের টিম হবে 10টি টিম, সমস্ত পার্টিসিপেন্টসের মধ্যে 10 জন করে প্রতি টিমে। আমরা ইনডোর এবং আউটডোর গেম দুটোই করছি। এখন শুরু হচ্ছে বিভিন্ন রকম খেলা। স্টিক অ্যারাউন্ড, এখনই ফিরে আসছি। আমরা এখন আমাদের ফার্স্ট টিমকে এখানে আসতে বলছি ইন্ট্রোডিউসিং হওয়ার জন্য। প্লিজ কাম টাইগার টিম। এখন আমাদের তৃতীয় টিম, সেকেন্ড টিম, লায়ন টিমকে আসতে বলছি। এখন আসতে বলছি আমাদের থার্ড টিম। প্লিজ কাম ক্রোকোডাইল টিম। Please come shark team here. Please come scorpion here. এখন আমাদের আসছে আরো একটা ফেরারিয়াস স্নেক, যেটা হচ্ছে অ্যানাকোন্ডা। পাইথনকে আমি এখানে আসতে বলছি। গ্রুপ 9 আসছে এখানে, পাইথন।
দর্শক মণ্ডলী, খেলা হচ্ছে, জম্পেশ আড্ডা হচ্ছে, অনেক এক্সাইটমেন্ট। আমরা মাত্র গলফ শেষ করলাম, এখানে অনেকজন খেলেছে কিন্তু কেউ পারেনি। একজনের সাথে কথা বলছি, হুইজ হ্যাপিলি লস দ্য গেম। আসেন কথা বলি, কেমন লাগছে খেলে? হ্যাঁ, খুবই ভালো। আগে কখনো গলফ খেলেছেন? আরেকবার ট্রাই করতে পারবেন? হ্যাঁ, হোপ সো। ওকে, থ্যাংক ইউ ভেরি মাচ ভিউয়ার্স। মাত্র গলফ শেষ হলো, নেক্সট সেগমেন্টে যাচ্ছি, স্টে টিউন। দর্শক মন্ডলী, ভেরি এক্সাইটিং গেম ডার্ট। আমি তো খুবই এক্সাইটেড খেলার জন্য। চলুন খেলি, উইশ মি লাক। আড্ডা হাড্ডি রয়, রীতিমতো ফাইট হচ্ছে ফর দ্য গ্রেট অপরচুনিটি টু গো টু কক্সেস বাজার বিচ কার্নিভাল। দর্শক মন্ডলী, এখনকার খেলা ইজ আ পাজল। সমস্ত টিম একটি পাজল একসাথে জোড়া লাগাবে। চলুন দেখি কে কি রকম করতে পারে। Very, very enthusiastic, my friend. এই টেবিলটা is very exciting. They're almost done. Okay, the first team to complete this puzzle is this one. They've done a wonderful job. সবাই মিলে একসাথে পাজলটি সবার আগে শেষ করেছে। এই ছবিটি দেখে এখন আমার রিয়েলি যত তাড়াতাড়ি সম্ভব যাওয়ার ইচ্ছা করছে। Dear viewers,